হ্যালো এভরিওয়ান, আই এম হাসান। ওয়েলকাম টু মাই বার্ড পার্ক জোন। আজকে আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে এসেছি। সেটা হলো আমাদের মিরপুর এক পাখির হাটের ভিডিও। তো আজকে শুক্রবার সেহেতু আমি মিরপুর পাখি হাটে গিয়েছিলাম। তো আপনাদেরকে সুন্দর সুন্দর পাখিগুলো দেখানোর জন্য আমি ভিডিও করে নিয়ে এসেছি। তো আশা করি এরপর থেকে প্রতি শুক্রবারে আপনাদের জন্য পাখি দেখাবো, ভিডিও দেখাবো। তো এটা হলো সকালের ভিউ আমাদের মিরপুর ১ নম্বর পাখির হাটের। তো আমি আজকে আপনাদেরকে পাখির দাম সম্পর্কে জানাবো না। সবাই অনেক অনেক চ্যানেলে আছে যারা পাখির দাম সম্পর্কে বলে। তো আপনারা যদি পাখি কিনতে চান সেক্ষেত্রে তো আমাদের সাথে যোগাযোগ করতেই পারেন। আমি চাই প্রত্যেকটা ভিডিওর নিচে আমার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে। আপনারা শুধু পাখিগুলো এনজয় করবেন। এখানে দেখেন কত সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে শুধু ভিউগুলো এনজয় করাবো এবং আম, আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব যেগুলো আপনাদের জন্য ভালো হবে। বিশেষ করে মিরপুর একে আপনারা যারা পাখি কিনতে আসেন তারা অনেকেই আছেন যারা পাখি সম্পর্কে ভালো বুঝেন, আবার অনেকে আছে যারা নতুন পাখি পালক বা পাখি কিনতে চান। তো সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি কোনো পাখি কিনতে চান সেক্ষেত্রে পাখির সুস্থতা বা কোন পাখির দাম কেমন সেই সম্পর্কে একটু আগের থেকে ধারণা নিয়ে যাবেন। আর পাখির যে কোনো বিষয়ে দাম সম্পর্কে ধারণা যদি নিতে চান সেক্ষেত্রে আমি পরবর্তীতে পরের সপ্তাহে ইনশাল্লাহ পাখিগুলো আর ভিডিও নিয়ে এসে আসবো এবং পাখির দাম সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্য সব পাখির দাম কম বেশি আমি নিজেও জানি, কিন্তু কথা হলো যারা ক্রেতা তাদের কাছে আমি তাদেরকে ভিডিও করে দেখাবো এবং দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো এখানে দেখেন কিছু লুটিনো বাজিগার আছে। তো এই বাজিগারগুলো অনেক সুন্দর ছিল, যারা কিনতে চান তারা কিনতে পারেন। আর হলো লাভবার্ড, এখানে কিছু লাভবার্ড আছে। লাভবার্ডের সাথে কিছু কুনুর আছে, এখানে পাইনাপেল কুনুর আছে আর কিছু গ্রিন চিক কুনুর আছে। পাশাপাশি আপনার এখানে কিছু কোকাটেল আমরা দেখতে পাচ্ছি, কিছু ফিন্স বাজিগার, কিছু বাজিগার এখানে দেখা যাচ্ছে। তো মূলত এক জোড়া ঝান্ডিয়া ছিল, অনেক সুন্দর ছিল পাখি জোড়া। তো আজকের বাজারটা মোটামুটি সুন্দর গিয়েছিল, কিন্তু সমস্যা হলো দুপুরের দিকে একটু বৃষ্টি হয়েছিল। এই কারণে বাজারটা তেমন একটা ভালো হয়নি, জমেনি। সহজ কথা বলতে এটাই। কারণ যদি আমাদের মিরপুর হাটে বৃষ্টি হয় তখন আমাদের ক্রেতা যারা আছেন তারা, আর বিশেষ করে অনেক বিক্রেতা আছেন তারাও চলে যান। কারণ বৃষ্টির মধ্যে তো অনেকে থাকতে চান না, এই কারণে। আর বিশেষ করে এই বাজারটা হলো আমাদের রাস্তার দুই পাশে বসে, এই কারণে। এখানে কিছু দেখছেন ফিঞ্চ দেখা যাচ্ছে, ফিঞ্চ গুলো অনেক সুন্দর। তো উম, এখানে আছে কিছু বেঙ্গলি ফিঞ্চের মতো। আর বাজারে মূলত যারা যান তারা অনেকেই যান যারা পাখির স্বাস্থ্য সম্পর্কে বা পাখির সুস্থতা সম্পর্কে ভালো বুঝেন না। তো পাখির সুস্থতা কিভাবে, একটা পাখি সুস্থ পাখি আপনারা কিনবেন বা পাখি কিভাবে সুস্থ সেটা কিভাবে বুঝবেন সে সম্পর্কে যদি জানতে চান তাহলে ইনশাল্লাহ কমেন্ট করবেন। তো পরবর্তীতে আপনাদেরকে ওই সম্পর্কে একটা ভিডিও দিয়ে আমি চেষ্টা করব আপনাদেরকে সে সম্পর্কে কিছু নলেজ দেওয়ার জন্য। তো এখানে কিছু আপনার বাজিগার আছে। তো বাজিগারের সাথে এই ভাইয়াটা বাজিগারের সাথে বেবিও নিয়ে আসছিল আজকে। মিরপুরে আপনার অনেক সুন্দর সুন্দর পাখি উঠেছে, কিন্তু পাখির সাথে সাথে আজকে কিছু আলাদা কিছু দেখলাম যে কিছু বিড়ালও উঠছে। তো সামনে সে বিড়ালের ভিডিওটা আসতেছে, তো আপনারা ওটা দেখতে পারবেন। এখানে একজোড়া সিনামন ককাটেল দেখেছিলাম, জাবা দেখতে পাচ্ছি, এগুলো কিছু জাবার বাচ্চা। তো জাবাগুলো খুব সুন্দর ছিল। তো আপনারা যারা পাখি পালন করতে চান বা পাখি সম্পর্কে ধারণা নিতে চান বা পাখি সম্পর্কে, পাখির অসুখ বিসুখ, তারপরে পাখির দাম, অথবা পাখি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি পাখির কোনো সমস্যা সম্পর্কে জানতে চান সেক্ষেত্রে আমাদের আহ, প্রতিটা ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। তো আপনাদের যে সমস্যা কথা বলবেন তো ওই অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করবে। এখানে একটা টেম কোকাটেল বেবি দেখেছিলাম, বেবিটা অনেক কিউট ছিল।
আর এখানে উম কিছু ককাটেলের পরিমাণই বেশি উঠছে আজকে বাজারে। অনেক পরিমাণে কোকাটেল উঠছে। আর এইখানে যে আপনারা যারা মিরপুরে পাখির জন্য আপনারা রিং নিতে চান বা হার্নেস নিতে চান বা পাখির কাটা রিং নিতে চান বা রিং নিতে চান, তারা মিরপুরে আমাদের থেকে মিরপুরের বাজার থেকে আমাদের এখানে এক ভাইয়া আছে, ওনার কাছ থেকে কিনে নিতে পারেন। বিশেষ করে এগুলা সহজে আপনাদের অন্যান্য পেট দোকানে পাওয়া যায় না, যেগুলো আমাদের মিরপুরে পাওয়া যায়। আর এখানে কিছু ইয়েলো সাইডেড কুনুর আর কিছু পাইনাপেল কুনুর দেখলাম। কুনুরগুলো অনেক সুন্দর ছিল। এর মাঝখানে একটা কুনুর গোসলও করে নিয়েছে। আর এই এক জোড়া সুন্দর কবুতর দেখতে পারলাম, এটা হলো কিং কবুতর ছিল। কবুতর জন্য অনেক সুন্দর ছিল। তো আপনারা মিরপুর একে শুধু পাখি নয়, পাখি ছাড়া আরো কবুতরও বিক্রি হয়। তো এইখানে একজোড়া এখানে 4টা গোল্ডেন ফিঞ্চার ছিল, কিছু জাবা ছিল, হোয়াইট জাবা, অনেক সুন্দর সুন্দর। আর প্লিজ আপনারা পাখি সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ, লাইক কমেন্ট করবেন আর প্লিজ চ্যানেলটি শেয়ার করবেন। এখানে একজন রেইনবো লরি দেখছিলাম, লরি জোড়া অনেক সুন্দর ছিল। লরি জোড়া আপনার ব্রিডিং পেয়ার ছিল, যে ভাইয়া বিক্রি করছে তার সে বলেছিল। এখানে এক জোড়া ডাব দেখতে পাচ্ছি আমরা, ডাব জোড়া অনেক সুন্দর। বাজারের মধ্যে আজকে শুধু এইরকম এক জোড়াই ডাব উঠছিল, তো এছাড়া আর অন্য আর দেখিনি, শুধু এক জোড়াই ডাব উঠছিল। আর এখানে এই যে বিড়ালের ভিডিও যেটা বললাম, তো এইটা হলো আপনার পার্সিয়ানের সাথে আর কি জানি একটা মিউটেশনের কথা বললো, যে ওইটা মিক্সে হয়েছে। তো বিড়ালগুলো অনেক সুন্দর ছিল, পাঁচ পেস ছিল, অনেক সুন্দর ছিল। এখানে এক জোড়া রিং নেক দেখতে পাচ্ছিলাম আমরা, সিলভার রিং নেক। আর এই একটা লুটিনো রিং নেক মেল দেখতে পাচ্ছি। আর এই পাশে এক জোড়া অ্যালবিনো রিং নেক ছিল। তো পেয়ার গুলো অনেক সুন্দর ছিল, অ্যালবিনো রিং নেক পেয়ারটা অনেক সুন্দর ছিল। আর সিলভার জোড়াও অনেক সুন্দর ছিল, বাট খাঁচাগুলো অনেক ছোট হয়ে গেছে পাখি হিসাবে, বাট কিছু করার নাই। আর এখানে কিছু ইয়েলো সাইডেড কুনুরের বেবি ছিল, বেবিগুলো অনেক সুন্দর, বাট বেবিগুলো আপনার একটু ঠান্ডা লাগতেছিল। কারণ ঠান্ডা লাগতেছিল এই কারণে, কারণ এই বেবিগুলো মূলত আপনার গরমের মধ্যে থাকা পছন্দ করে। আর আমরা মূলত যারা জানি যে নেচারের মধ্যে যে পাখি বাসা বানায়, সে একটা গাছের গর্তের মধ্যে বা গাছের একটা আহ, ইয়ার মধ্যে বাসা বানায় যারা, তো বুঝেন যে এই বেবি গুলো ওইখানে থাকে, তো অনেক গরমের মধ্যে থাকে, তো এই জন্য একটু ঠান্ডা লাগতেছিল। এখানে একটা কিউট সুন্দর টেম লরি দেখতেছিলাম। এটা ছিল আমাদের আহ, উম, ভাই আরিফ ভাইয়ের পাখি এগুলো। সাথে পাশাপাশি কিছু টেম বেবিও দেখছিলাম। এখানে আপনার লরির কিছু বেবি ছিল, লরি রেইনবো লরির বেবি ছিল, রেড কালার লরির বেবি ছিল, সান কুনুরের একটি বেবি ছিল। এছাড়া আপনার রিং নেকের একটা ইয়েলো রিং নেক, মানে আমাদের লুটিনো রিং নেক যেটাকে বলি আমরা, সেটার বেবি ছিল। তো বেবিগুলো অনেক কিউট ছিল, বাট বেবিগুলো খাওয়ার পর একটু ক্লান্ত হয়ে গেছিল। এখানে এক জোড়া ব্লু কুনুর দেখেছিলাম, তো কুনুর জোড়া অনেক সুন্দর ছিল, আমার কাছে খুব পছন্দ হয়েছিল। বাট বর্তমানে আপনার এই এক জোড়া আপনার সানকুনুর ছিল, সানকুনুর জোড়ারও কালার কোয়ালিটি অনেক সুন্দর ছিল, অনেক। আর এইখানে আরো দুইটা বিড়াল দেখছিলাম, বিড়ালগুলো অনেক সুন্দর ছিল। এই মিউটেশনটা কি মিউটেশন, আমার আসলে সত্য বলতে আমার এটা সম্পর্কে একটু ধারণা কম ছিল। আর ওনাদের কাছে আমি জিজ্ঞাসা করি নাই তেমন ভাবে, কারণ আজকে আমার মিরপুরের হাটের ফার্স্ট ভিডিও ছিল। তো আশা করি চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমি চাবো আপনাদের পরবর্তীতে আপনাদেরকে আহ, পাখির দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। এই একজোড়া ডাব ছিল, ডায়মন্ড ডাব ছিল। ডাব জোড়া হয়তো রানিং না, কারণ ফিমেলটা একটু বয়স কম দেখছিলাম। কিছু ফিঞ্চ ছিল এটা।
তো লং টেল ছিল, আর পাশাপাশি এটাকে কি বলে ভুলে গেছি পাখিটার নামটা। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ আর ভিডিওটি দেখার জন্য। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সুন্দর সুন্দর পাখিগুলো দেখার জন্য ধন্যবাদ। আর এখানে কিছু বাজিগার ছিল বেবি সহকারে, যারা বেবি সহকারে পাখি চান তারা আমাদের মিরপুর হাটে আসবেন, সে পাখি পাবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও ইনশাল্লাহ দিব আপনাদেরকে উপহার।